আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি একটা ভিডিও আজকে করতেছি, শেয়ার করব। ওটা এই আশায় যে আমাদের জিএসএম সেকশানে যে বাইরা আছে সকলেই কাজ পারেন আমি জানি, তারপরও মানে আমার জানা জ্ঞানটুকু থেকে শেয়ার করার চেষ্টা করতেছি যে আইসি রিবোলিং এর ব্যাপারটা অনেকেই বলে যে পারফেক্টভাবে হইতেছে না। যারা নতুন ভাই আছে তারা বলতেছে। তো আমি মনে করলাম একটা ভিডিও শেয়ার করি, যদি নতুন বাইদের উপকৃত হয় আর কি, এরকম একটা কোনো কিছু বিষয়। তাহলে আমি একটা এমএমসি 221 বিজিএ ওই আইসিটা আমি রিবোলিং করার চেষ্টা করতেছি। তো প্লেটটাতে ভালোভাবে বসিয়ে নিতে হবে আইসিটাকে। আইসিটা আমি বসিয়ে নিলাম। এখন ভালো করে স্টেপ দিয়ে আইসিটাকে আটকে দিতে হবে। স্টেপ দিয়ে আমি ভালোভাবে আটকে দিলাম। এখন যে কাজটা হচ্ছে, আইসি পেস্ট, ওই পেস্টটা আপনার নিতে হবে। পেস্টটা অবশ্যই ভালো মানের পেস্ট হইতে হবে, নাহলে অনেক সময় বলগুলো হইতে চায় না, এদিক সেদিক হয়ে থাকে। পেস্টটা ভালোভাবে এখানে প্লেটের উপর দিয়ে আলতো করে আর কি আস্তে আস্তে বসিয়ে দিবেন। জাস্ট ওকে। এখন আপনার কাজ হচ্ছে হট গান দিয়ে আইসি বসানো হলো, পেস্ট দিলাম। এখন আমি একটা হট গান দিয়ে হিট করব। হিটের পরিমাণটা আসলে যাতে এমন বেশিও না হয় এমন কমও না হয়, এভাবে হিট করবেন। ইনশাল্লাহ বলগুলো হয়েছে। এখন যা করতে হবে, পেস্ট পেস্ট যদি আপনি ওই আইসিটার উপরে এভাবে দিয়ে দেন, তাহলে আইসির যে বলগুলো আছে বলগুলো একুরেট পারফেক্ট ভাবে হয়ে যায়। ঠান্ডা হতে হবে।
ইনশাল্লাহ ঠান্ডা হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো যে পেস্ট দিয়ে কতটুকু ক্লিয়ার করতে পেরেছি। দেখুন বন্ধুরা, একটু ক্লিয়ার করে দিচ্ছি। সেটাকে আমি ওয়াশ করে নিই। টিস্যু দিয়ে ভালো করে মুছে নিই। দেখেন বন্ধুরা, ইনশাল্লাহ পারফেক্ট ভাবে সবগুলো বল হয়েছে। আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি ক্যামেরা দিয়ে। তো এই ছিল আইসি রিবলিং এর ব্যাপারটা, এটা আপনাদের মাঝে শেয়ার করলাম। নতুন ভাইদের জন্য যদি কাজে লাগে তাহলেই আমি সাকসেস। এই বলে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।